হ্যালো বাগানের বন্ধুরা, আমি তোমাদের বাগানে বন্ধু মামুন। আমার ছাদ বাগানে এই প্রথম আমি ডালিম গাছ লাগিয়েছি। এটা একটা ছোট প্রজাতির ডালিমের গাছ, ডালিমের ফলটাও হবে একটু ছোট। এটা মিনিচার ডালিম বলে অনেকেই জানে। গাছটা বসানোর সময় আমি শুধুমাত্র হাড় গুঁড়ো আর গোবর সার ব্যবহার করেছি। গাছে প্রচুর ফুল, দুটি ফলও ধরেছে, আশা করছি আরও অনেক ফল ধরবে। খাবার হিসাবে আমি দিচ্ছি বাদাম খোল জল বেশ পাতলা করে, আর দিচ্ছি পাকা কলার খোসা শুকনো করে জলে ভিজিয়ে রেখে তারপর আমি দিচ্ছি সরিষার খোল জলটা। আমি এই টবের জন্য এক গ্লাস দিচ্ছি, আর কলার খোসা 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর এক গ্লাস জল আমি টবে দিচ্ছি। প্রতি মাসে দুবার আমি এই খাবারটা ডালিম গাছে ব্যবহার করছি। গাছে অসংখ্য ফুল, দুটি বেশ সুন্দর ফলও ধরেছে। গাছটার বয়স কিন্তু খুব বেশি নয়। আমার কাছে এই গাছটা আছে 3 মাস ধরে। তোমরাও এই গাছটা বাগানে লাগাতে পারো, খুব সুন্দর ফল হবে।